ফার্ম, এটা আমার বাসা থেকে খুব কাছে। এই যে দেখুন, এগুলোর মধ্যে দুধ প্রসেসিং করে রাখা হয়। এখানে গরু আছে অনেকগুলো। বাংলাদেশে তো আমরা গরু হাটে মাঠে ঘাটে সব জায়গায় দেখতে পাই, এখানে আবার সব জায়গায় ওগুলি দেখা যায় না। এটা দেখতে হলে ফার্মে আসতে হয়, তখন দেখা যায়। র্যাবিট বসে আছে কতগুলো, ও কি কিউট। ওনারা এখানে বোধহয় খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছেন। আজকে ওয়েদারটা খুবই ভালো, মানে এত সুন্দর ওয়েদার বলার মতো না। সোয়েটার জ্যাকেট পরতে পারিনি এবং খুবই বাতাস বাহিরে। এনারা এখানে কি করছেন? আমি ভেতরে যেতে পারছি না। এই জায়গাটা ফার্ম প্লাস একটা ফ্যামিলি ফান প্লেস। এখানে এসে মানুষ ঘুরতে আসে, বিকেলে একটু বসে আইসক্রিম খায়, এবং এখানে অনেক ভালো গরুর দুধ পাওয়া যায়। অনেক বড় একটা জায়গা, দেখতে পাচ্ছি এখানে কিছু মানুষ আছে, আর অন্যান্য জায়গাও মানুষ আছে ছড়ানো ছিটানো। এই যে সবার জন্য আলাদা আলাদা এখানে রুম করা আছে, দেখুন। এখানে দেখুন প্রত্যেকটা গরুর বাচ্চার জন্য, ছাগলের জন্য আলাদা আলাদা ভাবে রুম করা আছে। যাতে ওদের ঠান্ডা না লাগে সেজন্যই ব্যবস্থা, এবং ওরা যাতে চাইলেও বের হয়ে যেতে না পারে। প্রত্যেকটা রুমের সামনে আবার এভাবে করে আটকানো আছে, যারা রুম থেকে বের করলেও আলাদা ভাবে যেতে পারে। আজকে অবশ্য আমি একা এসেছি বলতে আমি একটু বাইরে গিয়েছিলাম একটা ব্যাংকে কাজে। সো যাওয়ার পথে এই ফার্মটা পরে ভাবলাম একটু এখানে হয়ে যাই। এখানে গরুগুলিকে নিয়ে আসে, এবং যখন দুধ নেওয়ার সময় হয় তখন অটোমেটিক ওরা এখানে চলে আসে, এবং মেশিনের মাধ্যমে ওদের দুধটা নেওয়া হয়। যেটা আমরা বাংলাদেশে দেখেছিলাম সবাই হাতে করে, এখানে হাতে করে না। এই যেখানে দেখতে পাচ্ছেন এইভাবে এখানে এসে দাঁড়ায়, ওরা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকার পর দুধটা নেওয়া হয়। দুধগুলো সব এখানে প্রসেস করা হয়। আমি অবশ্য স্পেশালি আমিরাকে মিস করছি এখানে, কারণ এই জায়গাগুলো আমিরা খুব লাইক করে। আমি বুঝতে পারিনি আসলে আমার এখানে আসা হবে। আমি ভেবেছিলাম আমি একটা কাজে গিয়েছিলাম, হয়তো ওই কাজটা করে বাসায় ফিরে যাব, না হয় নিয়ে আসতাম আমিরাকে। ও শুনলে খুব মন খারাপ করবে যে কেন ওকে ফেলে আসলাম। মিস করছি আমিরাকে এখন। এখন বাসায় ফিরছি, দেখি বাসায় চলে যাই, কারণ ওখানে আবার ওরা ওয়েট করছে, বলে রেখেছে যে আজকে ওয়েদার খুব ভালো, ওদেরকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যেতে। সো দেখি ওখানে নিয়ে যাবো, অতবার ওরা রেডি হয়ে ওয়েট করছে।